আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের প্রোডাক্টটি হচ্ছে একটি 4 ব্লেডের পাক পাঞ্জাব ব্র্যান্ডের একটি ফ্যান, পাকিস্তানি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই পাকিস্তানি ফ্যানটি আনবক্স এবং রিভিউ করে দেখাবো বন্ধুরা। তো আমার কাছে মনে হয়েছে এই ফ্যানটি খুবই স্টাইলিশ এবং খুবই ভালো কোয়ালিটি হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য ফ্যানটি খুলছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রথমে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ফ্যানের ক্যানাফি। এটা হচ্ছে উপরের অংশে থাকে বন্ধুরা। তো এগুলো হচ্ছে ফ্যানের যে শু থাকে, 4টা ব্লেড, তো ফ্যানটার 4টা ব্লেডের 4টা শু। তো এখন যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকে মূল আকর্ষণ। এটা হচ্ছে ফ্যানের যে বডিটা সেটা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন উপরে আরেকটি ক্যানাফি রয়েছে, সেইটাতেও কিন্তু পাক পাঞ্জাব লেখা আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মূল যে বডি সেটা। তো দেখতে পাচ্ছেন এটা 4 ব্লেডের একটি বডিটা কিন্তু যথেষ্ট হেভি কোয়ালিটির একটি বডি। এবং এই ফ্যানের যে কালারটা, এই কালারটি হচ্ছে ডোকো কালার করা। তো বন্ধুরা, যার কারণে এই কালারটি হচ্ছে অনেক টেকসই হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কালারটি এবং একদম কত ফিনিশিং। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার যেই ফ্যানটি নিয়েছি এটা হচ্ছে গোল্ডেন কালারের একটি ফ্যান। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে ব্লেডগুলা বের করে দেখাচ্ছি। তো আমি ব্লেড এবং অন্যান্য আনুষঙ্গিক যা কিছু আছে সবগুলোই দেখাচ্ছি এবং একটা একটা করে ব্লেড বের করে দেখাবো আপনাদেরকে এখন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্লেডের শেপটা কিন্তু একটু বাঁকা, অন্যান্য ফ্যানের মতো না, অন্যান্য ফ্যানের চেয়ে একটু ভিন্ন রকম। দেখতে পাচ্ছেন যে ফ্যানের ব্লেডের কালারগুলো খুব সুন্দর এবং শুগুলা লাগানোর পরে আরও সুন্দর লাগবে। তো একে একে আমি 4টি ব্লেড বের করছি। তো এর মধ্যে আরেকটি কথা বলে নেওয়া ভালো, এই পাকিস্তানি ফ্যানগুলা আমাদের দেশে কিন্তু কোনো ওয়ারেন্টি দেওয়া হয় না। তো যারা কিনে এইভাবেই কিনতে হয়। তো ওয়ারেন্টি না থাকলেও এই ফ্যানগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি হয় এবং টেকসই হয় বন্ধুরা। তো এগুলো ওয়ারেন্টির প্রয়োজন হয় না, এগুলো এমনিতেই 10 থেকে 20 বছর পর্যন্ত ইউজ করা যায়। ফ্যানগুলো খুবই কোয়ালিটিফুল ফ্যান। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন সেটিংটা করে দেখাচ্ছি কিভাবে এই ফ্যানটি সেটিং করতে হয়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি উপরের ক্যানাফি দিয়ে এবং রডটা লাগিয়ে নিয়েছি এবং এই জায়গার যেই অংশগুলো দেখতে পাচ্ছেন এইখানে একটা পয়েন্ট আছে, সেই পয়েন্ট অনুযায়ী আমি ইয়েগুলো লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি দুইটা নাট দুই দিক থেকে দিয়ে দিয়েছি এবং টাইট সবগুলো ভালোভাবে টাইট দিয়ে আমি এখন এই ক্যানাফির যে নাটটা এটা টাইট দিয়ে দিব। তো তার আগে বন্ধুরা আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে তারটা কানেকশন দিয়ে নিতে হবে এবং আমি তারটাও কানেকশন দিয়ে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন উপরের অংশ যেটা, উপরের ক্যানাফিটা উপরে থাকবে এবং নিচের যে ক্যানাফিটা এটা নিচের মধ্যে থাকবে। তো এইটা কিন্তু সেটিং করার পরে বুঝতে পারবেন কতটা সুন্দর দেখায়। এবং পাখার যে শুগুলা এখন আমি লাগিয়ে নিব। শুগুলা লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন বেশি টাইট না হয়ে যায়, তাহলে কিন্তু শুগুলা ভেঙে যাবে। তো আমি প্রত্যেকটা শু লাগিয়ে নিয়েছি বন্ধুরা। আপনারা দেখুন এই পাখার শুগুলা কিন্তু পাখার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এখন অন্যান্য ফ্যানে যেরকম এইভাবে রেখেই লাগানো যায়, কিন্তু এই ফ্যানটার আবার একটু ভিন্ন টাইপের। দেখতে পাচ্ছেন যে আমরা ফ্যানটা সম্পূর্ণ উল্টা করে নিচে থেকে পাখা লাগাচ্ছি। তা আপনারা এটা সেটিং করেও লাগাতে পারেন, আবার নিচে থেকেও লাগিয়ে নিতে পারেন। তা আমার এটা কমপ্লিট হয়ে গেছে লাগানো। তা আমি এখন সিলিংয়ে লাগিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সিলিংয়ে লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো ফ্যানটা কত স্পিডে ঘুরে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এই যে আমার ফ্যান স্টার্ট হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ফ্যানটা খুবই ভালো স্পিডে ঘুরে এবং বাতাস খুবই ভালো। তো বন্ধুরা, পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই ফ্যানটি যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, কারণ এটার বাতাস খুবই ভালো এবং ফ্যানটাও অন্যান্য ফ্যানের তুলনায় অনেক স্ট্রেট থাকে
এই ফ্যানটা একটুও কাঁপে না, মানে আমার কাছে মনে হয় যে 10-এ 10 দেওয়ার মতো একটি ফ্যান এটা। তো বন্ধুরা, এই ফ্যানটি আপনারা যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যে কোনো আপনাদের হাতের পাশে যে কোনো ইলেকট্রিক দোকানে গেলেও হয়তো পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আপনারা কেনার আগে পাক পাঞ্জাব লেখা অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফ্যানটি কিন্তু খুবই স্পিডে ঘুরছে এবং এটা খুবই সুন্দর লাগছে। এটা যে কোনো ইন্টেরিয়র ডেকোরেশনের সাথে কিন্তু খুবই ভালো মানাবে। তো দেখতে পাচ্ছেন নিচের যে অংশটা এটা কিন্তু ঘুরছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাইডের যে অংশগুলো সেগুলো ঘুরছে। আমার কাছে ফ্যানটা এক কথায় খুবই অসাধারণ লেগেছে। আপনারা কেউ নিতে চাইলে নিঃসন্দেহে নিতে পারেন এই ফ্যানটা। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।